আজকে চলে গিয়েছিলাম শহরের বুকে সবুজের এক শান্ত ঠিকানায়। দক্ষিণ কলকাতার বুকে অবস্থিত এই রবীন্দ্র সরোবর লেক শুধু একটা জলাধার নয়, এ যেন এক শ্বাস ফেলার জায়গা। সকালের হাঁটা, পাখির ডাক, জলের হাওয়া সব মিলিয়ে এক পরিপূর্ণ অভিজ্ঞতা। এই লেকটির ইতিহাস শুরু হয় 1920-এর দশকে, যখন ব্রিটিশ সরকার এই অঞ্চলকে পুনর্গঠন করে এক আর্টিফিশিয়াল লেক তৈরি করেন। পরবর্তীতে 1958 সালে এর নামকরণ করা হয় রবীন্দ্র সরোবর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে। একটা কথা অবশ্যই তোমরা মনে রাখবে, এই সুন্দর পরিবেশ কিন্তু আমাদের, তাই প্লাস্টিক, খাবারের প্যাকেট বা শব্দ দূষণ এগুলো থেকে আমাদের কিন্তু বিরত থাকতে হবে। রবীন্দ্র সরোবর শুধু একটি লেক নয়, এটা অনুভবের জায়গা। এখানে এলে মন ভালো হয়ে যায়, জীবনকে আবার নতুন করে ভাবতে ইচ্ছে করে। কলকাতার বুকে যেন এক টুকরো স্বর্গ রবীন্দ্র সরোবর লেক। চারিদিকে ছায়া ঘেরা গাছ, শান্ত জলের ধারে পাখির কলরব আর হালকা বাতাসের ছোঁয়া যেন শহরের কোলাহল ভুলিয়ে দেয়। এক কথায় রবীন্দ্র সরোবর হলো কলকাতার প্রাণের স্পন্দন, প্রকৃতি আর শহরের জীবনের এক নিখুঁত মিশেল। আপনি যদি সত্যিই শান্তি খুঁজে থাকেন তবে এখানে একবার অবশ্যই আসুন। সকালবেলার জগিং কিংবা যোগব্যায়ামের আদর্শ ঠিকানা এটা, অথবা লেকের ধারে বসে বই পড়া কিংবা একান্ত মুহূর্ত কাটানো মনকে শান্ত করে দেওয়ার একমাত্র ঠিকানা রবীন্দ্র সরোবর লেক। সন্ধ্যায় সূর্যাস্তের রঙে লেকের জল হয়ে ওঠে স্বর্ণালী। শহরের ব্যস্ততা ভুলিয়ে দিতে পারে এমন এক স্থান সত্যিই খুব বিরল। এখানে সময় যেন থেমে যায়, বাতাসে মিশে যায় কবিতার সুর। যারা আসে তাদের মনে থেকে যায় এই জায়গার নীরব সহজ ভালোবাসা। এখানে এসে যেন মন কথা বলে গাছেদের সাথে, আকাশের সাথে, জলের সাথে। হয়তো শহরে তাড়াহুড়ো শেষ হয়ে যায় এইখানেই। এই আমাদের শহরের ফুসফুস, প্রকৃতির এক অপূর্ব উপহার। আসুন আমরা সবাই মিলে এর পরিচ্ছন্নতা বজায় রাখি, প্রকৃতিকে ভালোবাসি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।